सम्मानित दर्शक আসসালামু আলাইকুম। आज 14 মে 2023 সন্ধান টিভির আজকের পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের সন্ধান টিভি অবস্থান করছে মারুফ ডেইরি ফার্মে, আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা হাটের পাশে। তো এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এখানে আসার পরে দেখলাম বেশ কিছু আকর্ষণীয় কোয়ালিটির গরু উনি সংগ্রহ করছে। তো আমাদের আজকের পর্বে সেই গরুগুলোই দেখাবো। তো দেখাবো উনি কী কী জাতের কেমন বয়সের গরুগুলো রাখছে, আর সেগুলো কেমন দাম হলে বিক্রি করবে সেই সব বিষয়ে জানাবো। তো বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। মারুফ ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? ব্যবসা আল্লাহর রহমতে খুব ভালো চলছে ভাই, প্রতিদিন দিতেই পারতেছেন, লেখার সাথে সাথে ব্যবসা যাচ্ছে। ঈদের আগে তো রেগুলার প্রতিবেদন হতো, ঈদের পরে দেখতেছি একটু আবার অনিয়মিত আনার পর পরে বিক্রি হচ্ছে, আনার পর পরে সেল হয়ে যাচ্ছে, অর্ডারই থাকতেছে। এই পাশে যে গরুগুলো আছে এগুলো কি সব বিক্রি? হ্যাঁ এগুলো সব বিক্রি। তো কয়টা দেখাবেন আজকে? আজকে 6টা দেখাবো, 3টা ষাঁড়, একটা বকনা, একটা মহিষ গাভী, একটা গির গাভী। কালেকশন কম, তাও দেখাতে হবে। কালেকশন করেছিলাম ভাই, কালেকশন কম না, কালেকশন অনেক করেছিলাম, সেল হয়ে গেছে, সেল হয়েছে। তো চলেন যেগুলো দেখানোর মতো আছে দেখি, আর আপনি এগুলো সম্পর্কে একটু বলেন। চলেন। মারুফ ভাই ভিডিও শুরুতেই মাশাআল্লাহ লাল টকটকে নাভি কম্বল বেশ ঝুলন্ত একটা গরু নিয়ে আসছেন, এই গরুটার সম্পর্কে একটু বলবেন ভাই। এটা কোন জাত কি সমাচার, ঠিক আছে, দর্শক আসলে দেখলে বুঝতে পারবে। আমার গরুগুলা আসলে অনেক দিন প্রতিবেদন দিই নাই, ঠিক আছে, আমার গরুগুলো দর্শক দেখলে বুঝতে পারবে মারুফ ভাই কি গরু কালেকশন করেছে। বয়স কেমন গরুটা? এটার বয়স আছে হাইস্ট আপনার 8 মাস থেকে 8.5 মাস। গ্রোথে অনেক ভালো গরুটা, গরুতে অনেক ভালো, মানে এটা হাই পার্সেন্টেজ জাত, কি জাত আমি বলবো না, দর্শক দেখি বিচার করে নেবে। তো আজকের প্রোগ্রামের প্রথম গরু কোনো দর্শক যদি নিতে চায় কেমন দাম রাখছেন? এই গরুটা আমি দাম আলোচনা সাপেক্ষে বলবো, 1 নম্বর আর 3 নম্বর এই দুইটা গরু আলোচনা সাপেক্ষে থাকবে। আচ্ছা, এটা সাইড করে দেন। পাশে সিরিয়ালের 2 নম্বরে আরও একটা লাল রঙের গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন। এটা আপনার খুবই হাই রেঞ্জের বাচ্চা, জাতমান দর্শক বিচার করে নেবে, আমি জাতমান একটাও জাতমান বলবো না, দর্শক বিচার করে নেবে জাতমান, ঠিক আছে। এই গরুটা গরুতেও ভালো, সব দিক দিয়ে স্কোয়ার। এই গরুটার দাম চাচ্ছে আমি 1,25,000 টাকা। 1,25,000 টাকা। সিরিয়ালের 2 নাম্বার গরু এটা? জি, 2 নম্বর। কোনো দর্শক চাইলে সরাসরি খামারে এসেও গরুগুলো দেখে শুনে কনফার্ম করবে? সরাসরি খামারে সবসময় গরু থাকে 100 টাকা করে। আমি সরাসরি খামারে আসলে ভালো না, বকনা কন, গাভী কন, ষাঁড় কন, বড় ষাঁড় কন, সব রকম আছে, যার যেমন চাহিদা নিতে পারবে। পাশে সিরিয়ালের 3 নম্বরে হোয়াইট কালার আরও একটা নাদুস নাদুস গরু নিয়ে আসছেন, এইটার কথা তো বলবোই না ভাই। এটা কি জাত কি কালার, এটা যে কালার যে সুপারহিট কালার, আর যে গরুটা এত সুন্দর গরু, আর 100 জাত আছে এর মধ্যে, বুঝছেন, এর মধ্যে 100 জাত আছে। দর্শক দেখে যদি ভালো লাগে তাহলে আমার সাথে মোবাইলে কথা বুকিং দিতে পারে। যেহেতু এই গরুগুলো সরাসরি আসতে চাইলে এই গরুগুলো কিন্তু থাকবে না, মোবাইলে দেখেই বুকিং দিতে হবে, নাহলে এটা থাকবে না এইসব গরুগুলো। তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের সিরিয়ালের 3 নাম্বার গরু। বয়স কেমন? এটার বয়স আছে আপনি আনুমানিক মনে করেন 14 থেকে 15 মাস। 14 থেকে 15 মাস। দাম রাখছেন কেমন? এটা আলোচনা সাপেক্ষে থাকবে, আর বাদ বাকিগুলো দাম বলবো। তো এটাও সাইড করে দেন, পরবর্তীগুলো দেখাই চলেন। একটা আপনার গির গাব, একটা বাহামা বকনা, আর একটা মহিষ। চলেন। মারুফ ভাই এই পাশে সিরিয়ালের 4 নম্বরে যে গরুটা আপনি নিয়ে আসছেন, ধরে অনেক লম্বা একটা গরু, এই গরুটার সম্পর্কে একটু বলবেন। অনেক লম্বা, অনেক জাতও ভালো ভাই। এটা 100 বাহামা বাচ্চা, বুঝছেন, এটা আপনার ইন্ডিয়ান বাহামা। এটা কি বকনা? বকনা, এটা আপনি রেডি বকনা, বুঝছেন। বয়স কেমন? এটার বয়স আছে কত আপনার 12 থেকে 13 মাস এরকম। 12 থেকে 13 মাস। আজকের প্রোগ্রামের এটা সিরিয়ালের 4 নম্বর গরু। জি, কোনো দর্শক চাইলে সরাসরি খামারে এসে গরুগুলো দেখতে পারে? হ্যাঁ, সরাসরি খামারে এসে দেখলে তো আরো ভালো। কিন্তু আসলে কি এই গরুগুলো তো আপনি প্রথমে ফার্স্টে একটা কথা বললাম যে দর্শক এই গরুগুলো মোবাইলে বুকিং দিতে হবে, নাহলে এই গরুগুলো থাকবে না। তো এটার দাম রাখছেন কেমন? এটার দাম রাখছি আমি 1,25,000 টাকা। 1,25,000 টাকা। এই পাশে সিরিয়ালের 5 নম্বরে একটা মহিষ বোধহয় নিয়ে আসছেন আপনি, এটা সম্পর্কে একটু বলবেন। অনেক দিন পরে একটা মহিষ পাইছি, আমার মনে হয় পাবনা জেলায় কারোর কাছে নাই, একটাই আছে আমার কাছে, গাভী মহিষ 8 মাসের দাঁতে। 8 মাসের প্রেগনেন্ট কি? হ্যাঁ 8 মাসের প্রেগনেন্ট, দাঁতে 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা। তো এটা কোনো দর্শক চাইলে নিতে পারে, প্রেগনেন্ট একটা মহিষ। দাম রাখছেন কেমন? এটার দাম রাখছে আমি 2,30,000 টাকা। 2,30,000 টাকা। হ্যাঁ, এটাও সাইড করে দেন। পাশে আরো একটা গাভী গরু নিয়ে আসছেন বোধহয়। হ্যাঁ, এটা আপনার গির গাভী, গির গাভী, মানে এগুলো সবই মনে করেন এবার ইন্ডিয়ান গরু, ইন্ডিয়ান থেকে কালেকশন করা। হ্যাঁ, এগুলো সব বর্ডারি মাল। এটার বয়স কেমন? এটার বয়স আপনার মনে করেন দাঁতে প্রথমেই কেবল 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে, 8 মাসের গাব। 8 মাসের গাব একটা গরু আজকের প্রোগ্রামের সিরিয়ালের 5 নম্বর গরু। হ্যাঁ, এটা দেখেন যে কত বড় গরু, গিরটা দেখেন যে হাইটটা কত বড় আর কত বড় লম্বা, প্রথম কিন্তু, ঠিক আছে। তো দাম রাখছেন কেমন? এটার দাম রাখছে আমি 1,90,000 টাকা। 1,90,000 টাকা। হ্যাঁ, দর্শক চাইলে গরুগুলো দেখে শুনে নিতে পারে। আর এখন কি প্রেগনেন্ট আছে? হ্যাঁ, এখন প্রেগনেন্ট চেক করে নেবে, সমস্যা নাই, চেক করে নেবে। হ্যাঁ। কত দিনের প্রেগনেন্ট? ওটা 8 মাসের প্রেগনেন্ট। 8 মাসের প্রেগনেন্ট গির গরুটাও। গির গরুটা 8 মাসের, মহিষও 8 মাসের। তো মারুফ ভাই এই ছিল গরু যেগুলো দেখালাম, আপনি বর্ণনা করে জানালেন। এবার দর্শকদের যদি কিছু বলতে চান। দর্শকের উদ্দেশ্যে বলার একটাই কথা যে গরু যেগুলো দেখালাম
আমার কথা মানে সরাসরি আসতে চাইলে বুঝছেন সব এগুলো থেকে ভালো হবে। হ্যাঁ ভালো হবে সরাসরি আসি দেখে নিলে। আবার অনেক সময় আছে কেন সরাসরি আইসে কিন্তু দেখলে পাওয়া যায় না, হ্যাঁ। অনলাইনে কিছু টাকা বুকিং করে দিয়ে তারপরে আসলে আমার মনে হয় বেটার হয়, কারণ এগুলো থাকবে না। আইসা যদি পছন্দ না হয় তো নেবে না, সমস্যা সেটাই। নাই। তো ঠিক আছে মারুফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।